দর্শকবৃন্দ বেরিয়ে পড়লাম আপনার এই কাঁঠালের পাতা নিয়ে, দেখতে পাচ্ছেন কাঁঠালের পাতা। কারণ কথা হচ্ছে আপনার এখন পিপিআর হয়েছে ছাগলের, তো ছাগলের পিপিআর হলে আপনার এই সবুজ পাতা দিতে হবে খেতে, বিশেষ করে কাঁঠালের পাতা। কারণ যে পায়খানা হয়, পায়খানাটা ধরানোর জন্য এর মানে জুড়ি মেলা ভাত ওষুধ থেকেও চরম কাজ করে, ঠিক আছে। তো এখন আপনার এই ছাগলকে দিতে যাচ্ছে আপনার কাঁঠালের পাতা, দেখতে পাচ্ছেন। আর পিছনেও দেখতে পাচ্ছেন অনেক ছাগল রয়েছে যারা হয়তো এই পাতাগুলো খাওয়ার জন্য খুব লোভী, কিন্তু কিছু করার নেই। আমার তো দুটো ছাগল আছে, সেই দুটোকে দিতে হবে, তার জন্য এখন যাচ্ছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।